প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আজকে টাইমিং নিয়ে আমরা কথা বলবো। পূর্বে আমরা ইঞ্জিন টাইমিং নিয়ে বলছিলাম, ওটা আমরা বলছিলাম বেল্ট টাইমিং নিয়ে। আজকে আমরা চেইন টাইমিং নিয়ে কথা বলবো এবং চেইন টাইমিং এর মাধ্যমে কিভাবে ইঞ্জিনটাকে টাইমিং সেট আপ করতে হয় এটা আমরা করব। আমরা প্রথমেই যদি বলি যে টাইমিংটা কি, আমরা বলছি টাইমিংটা হলো পিস্টন ওঠানামার সাথে সম্পর্ক রেখে নির্দিষ্ট সময়ে বাল্ব খোলা এবং বন্ধ হওয়ার প্রক্রিয়াটাকে আমরা বলি টাইমিং। আমরা বলছি টাইমিং দুই ধরনের, একটা হলো ইন্টারনাল টাইমিং, একটা হলো এক্সটার্নাল টাইমিং। আমরা আজকে ইন্টারনাল টাইমিংটা তিন ভাবে করা যায় বলছি, একটা হলো বেল্ট দ্বারা, একটা চেইন দ্বারা, আর একটা হলো গিয়ার দ্বারা। আমরা পূর্ববর্তী ক্লাসে আমরা বেল্ট দ্বারা কিভাবে টাইমিং করতে হয় এটা আমরা দেখিয়েছি। আজকে আমরা দেখাবো চেইন দ্বারা কিভাবে একটি ইঞ্জিনকে টাইমিং সম্পাদন করতে হয়। আমরা এই চেইন দ্বারা টাইমিং করতে গেলে ইঞ্জিনের কিছু কাজ করতে হবে, তার জন্য কিছু প্রয়োজনীয় যন্ত্রপাতি নিতে হবে। আমরা এই যে একটি ইঞ্জিন নিলাম, এই ইঞ্জিনের এই যে আমরা একটি খোলা পিস্টনটাকে আমরা ঘুরে এই যে আমরা পজিশন মতো নিয়ে আসবো। এই যে পিস্টনটা, এই যে সিলিন্ডারের ভিতরে পিস্টনটাকে আমরা এভাবে ঘোরাবো। হ্যাঁ, ঘুরে এই যে পিস্টনটাকে আমরা কোথায় নিয়ে আসলাম, টিডিসিতে নিয়ে আসলাম, টপ ডেড সেন্টারে। পিস্টনটা টিডিসিতে নিয়ে আসলাম, এক নাম্বার পিস্টনকে টিডিসিতে নিয়ে আসলাম কম্প্রেশন স্ট্রোকে। এখন আমরা দেখো এটা হলো একটি ক্র্যাঙ্কশ্যাফট। এই ক্র্যাঙ্কশ্যাফটের এই যে এখানে একটি মার্ক আছে, এই যে এই মার্কটা আমরা ফলো করব। এখানে একটি এই যে ফুটা দেওয়া আছে, এই মার্কটা ফলো করব। আর আমাদের আরেকটি মার্ক হলো এই যে ক্যামশ্যাফটের পুলিতে, এটাকে আমরা বলি ক্যামশ্যাফট। এই যে ক্যামশ্যাফটের এই পুলিতে এই যে এখানে একটি মার্ক আছে, এই মার্কের সাথে আমাদের যে চেনটা আছে, এই চেনের দেখো সাদা দুইটি অংশ আছে, দুই প্রান্তে দুইটি সাদা অংশ আছে। এই সাদা অংশটা এই ক্যামশ্যাফট পুলির এই মার্ক বরাবর আমরা সেট আপ করবো। এই যে আমরা মার্ক বরাবর এটাকে লাগাবো। আরেকটি লাগাবো আমরা এই ক্র্যাঙ্কশ্যাফটের এই মার্ক বরাবর, এই যে টাইমিং মার্ক যেটা দেওয়া আছে, এই যে মার্ক বরাবর, এই মার্ক বরাবর এই গিয়ারে আমরা সংযোজন করব। কোনটা? এই চেইনের যে সাদা স্পকেটটা আছে, এই স্পকেটটা। এখন আমরা পিস্টনটাকে টিডিসিতে নিয়ে আসলাম। এখন আমরা এই যে এই মার্ক অনুসারে এটাকে আমরা এই যে এখন সেট আপ করবো। হ্যাঁ, এই যে একটু আমরা দেখি, এই যে এই চেনের এই যে সাদা চেনের এই মার্ক বরাবর আমরা এটা লাগাই দিলাম। আর এই যে আমরা ক্যামশ্যাফটের এই মার্ক বরাবর সাদা চেনের এই স্পকেটটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এই বোল্টটা লাগিয়ে দেব। এই যে এখন আমরা টাইমিং অনুসারে মার্কিং অনুসারে আমরাকে সেট আপ করে দিলাম ক্যামশ্যাফট পুলি এবং ক্র্যাঙ্কশ্যাফট পুলির সাথে চেইনের মাধ্যমে আমরা এটাকে এখন আটকে দিলাম। এখন আটকানোর পরে এই মার্কটাকে এখানে একটা টেনশনার আমরা সেট আপ করবো, কারণ টেনশনার যদি আমরা সেট আপ না করি তাহলে চেনটা খুলে যেতে পারে। এই টেনশনারটা আমরা এই যে কিভাবে লাগাইতে হয়, টেনশনারটা এই যে ডাউন সাইডটা এটা আমরা নিচের দিকে দিব। আমরা এই যে এখানে টেনশনার এই যে এইভাবে সেট করে দিব। টেনশনার দুইটি বোল্ট আছে আমাদের, এই যে দুইটা বোল্ট, হ্যাঁ দুইটা বোল্ট নাও, দুইটা বোল্ট দ্বারা আমরা এটা আটকিয়ে দেব। হ্যাঁ, আমরা একটু সংকুচিত করে নিই। হ্যাঁ, সংকুচিত করে তারপরে এই যে সেন্টার বোল্ট অনুসারে আমরা আটকে দিলাম। হ্যাঁ, আরেকটি বোল্ট দাও। আমরা টেনশনারটাকে খুব সাবধানতার সহিত করতে হবে, কারণ যাতে এটা বাঁকা না হয়ে যায়। কারণ এটা যদি বাঁকা হয়ে যায় তাহলে এটা সেট আপটা সঠিক থাকবে না, এবং সেন্টার বোল্টগুলা সঠিক না ধরাইতে পারলে এই যে আমরা এইভাবে আমরা বোল্টগুলোকে ধরাইতে হবে। আমরা এখন এই যে এখন আমরা টাইট দিয়ে দিব। আমরা বোল্টগুলা আটকানো হয়ে গেল টেনশনার, কিন্তু খেয়াল রাখতে হবে টেনশনটা যাতে একটু বেশি না হয়। বেশি হয়ে গেলে জাম হয়ে যেত, আবার লুজ হয়ে গেলে এটা খুলে যেতে পারে। আমরা এই যে টেনশনারটা সেট আপ করে দিলাম। এই যে এখন এটা ঘোরাবো। এখন আমরা এই যে টাইমিং মার্কটা, এই যে দেখো চেনের সাথে এই যে সাদা স্পকেটের মার্কিংটা মিলে গেল। এই যে ক্র্যাঙ্কশ্যাফটের এই সাদা স্পকেটের এই মার্কের সাথে আমরা মিলিয়ে রাখলাম। পিস্টনটাকে টিডিসিতে রাখলাম কম্প্রেশন স্ট্রোকে। আমাদের এখন ইঞ্জিনটা টাইমিং হয়ে গেল। এখন আমরা কি করব, এই টাইমিং কভারটা আমরা সেট আপ করে দিব, লাগিয়ে দিব।
এই যে আজকে আমরা যে টাইমিংটা করলাম এটাকে আমরা বলি চেইন টাইমিং। আমরা বলছি যে ইঞ্জিনে 3 ধরনের মেকানিজমের মাধ্যমে টাইমিং করা যায়, একটা হলো বেল্ট দ্বারা, একটা চেইন দ্বারা, একটা গিয়ার দ্বারা। আজকে আমরা যে টাইমিংটা করলাম এটা হলো চেইনের মাধ্যমে একটা ইঞ্জিনকে কিভাবে টাইমিং সেট আপ করতে হয় এটা আমরা করিয়ে দেখাইলাম। আশা করি যে আমরা এইভাবে যদি প্রত্যেকটা ইঞ্জিনের টাইমিং সেট আপ দিতে পারি তাহলে ইঞ্জিনটাকে সঠিকভাবে চালু করতে সাহায্য করবে, এবং টাইমিংগুলা মার্কের পজিশনে যদি আমরা সেট আপ দিতে পারি তাহলে কখনো কোনো সমস্যা হবে না। আমরা আশা করি যে এইভাবে টাইমিং মার্কগুলো ফলো করে আমরা চেইন এবং বেল্ট, গিয়ার প্রত্যেকটাকে আমরা যদি সেট আপ করে দিই তাহলে আমাদের সঠিকভাবে টাইমিংটা হয়ে যাবে। আশা করি সবাই আমরা পারবো। ধন্যবাদ সবাইকে।